হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে, মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছে তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নেড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। এটুকুই বললাম, ফলো, এরপর তুমি বলবে। আমাদের বনলতা, বনলতা সেন, তোমাকে আমরা চিনতে পারি না। বাস থেকে নামা রুবি রায় হলে তাও চেনা যেত, কলেজ রাঙানো আরডির সুর কেবল ভেবেছি শুনতে চাইলে নতুন মেয়েটি গান শোনাবে তো। নতুন মেয়েটি ভিড়ের মধ্যে উঁকি মেরে যায়, ট্রাম দেখলেই মনে হয় আমি জীবন আনন্দ। কেউ কেউ বেশ কবিতা লিখতে শুরু করেছিল, একটাও তাকে পাঠানো গেল না, কপাল মন্দ। কপাল মন্দ সেই মেয়েটিরও যে নাকি এখন বনলতা সেন সাজিয়ে রেখেছে কাঁচের শোকেসে, খুব উঁচু কোনো জানলায় তাকে দেখা যায় রোজ। কোন সে শহরে কারা মরে গেল কাকে ভালোবেসে, সে গল্প থাক, সেসব কাহিনী ঠোঙা হয়ে গেছে। সে ঠোঙায় মুড়ি মেখে দিলে আজ 5 টাকা দাম, মুড়ির মধ্যে ফসিলের কুচি, হাড়ের টুকরো, খেতে খেতে দাঁতে আটকালে ভেবো কঠিন বাদাম। বনলতা সেন, তোমাকে আমরা চিনতে চাই না। কবিতায় পড়া সেই মুখে আজ ধুলো আর কাদা, মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে যে কোনো লাইনে, আমাদের কাছে দারু আর চিনি আলাদা আলাদা। সমস্ত দিনের শেষে শিশিরের সপ্তির মতন সন্ধ্যা আসে, ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ছিল মিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। আসলে কি